হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদেক হোসেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি এই ট্রেন্ডিং ভিডিওটি এডিট করবেন। ট্রেন্ডিং ভিডিওটি এডিট করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্যাপকাট অ্যাপসে। আর এই ক্যাপকাট অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো ক্যাপকাট অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর প্রথমে আপনি যে স্ক্রিপ্টটি নিয়ে আসবেন, আমি এই স্ক্রিপ্টটি ইম্পোর্ট করে নিয়ে আসলাম। আর এই স্ক্রিপ্টটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আপনি ওইখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি এটাতে ক্লিক করে আমি অডিওটি এক্সট্রাক্ট করে নিলাম। অডিওটা এক্সট্রাক্ট করে নেব। তো অডিওটি এক্সট্রাক্ট হওয়ার পর আমি বাকি অংশটি এখান থেকে কাট করে ডিলিট করে দিব। ডিলিট। তো এখন প্লাস আইকনে ক্লিক করে আমি ছবিগুলো নিয়ে আসবো। তার জন্য চলে যাবো ফটোতে যাওয়ার পর আমি এখান থেকে ছবিগুলো সিলেক্ট করে নিব। তো আমি 10টি ছবি সিলেক্ট করে নিলাম। তারপর এটা ক্লিক করব। ক্লিক করার পর প্রতিটা ছবির ডিউরেশন দিয়ে নেব 0.6। তার জন্য একটু জুম দিয়ে নেবেন। প্রতিটাই 0.6 করে নেবেন। তারপর এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে অডিওটি স্পিলটি ক্লিক করব। তারপর বাকি অংশটি ডিলিট থেকে ডিলিট দিয়ে নিব। আর এখান থেকে ইন্টি স্ক্রিনটি ডিলিট দিয়ে নিব। আর এটাকে অ্যাডজাস্ট করে নেব। তো আমার ডিউরেশন দেওয়ার কাজটি কমপ্লিট। এখন আমি প্রতিটাতে ছবিতে ক্লিক করে ছবিগুলো অ্যাডজাস্ট করে নেব। তো ছবিগুলো অ্যাডজাস্ট করার কাজ কমপ্লিট। আমি এখন প্রতিটা ছবিতে অ্যানিমেশন দিয়ে নেব। তো অ্যানিমেশন দেওয়ার জন্য এটাতে ক্লিক করব। তো এখান থেকে আপনি প্রতিটাতে অ্যানিমেশন দিয়ে নিতে পারবেন। তো আমি দেখে নিচ্ছি কোন অ্যানিমেশনটা দিব। এই অ্যানিমেশনটি দিয়ে নিব। তো অ্যাপ্লাই টু অল এটাতে ক্লিক করে এটাতে দিয়ে দেব। তো প্রতিটাতে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আমি প্রতিটা ছবিতে ক্লিক করব। জুম দিয়ে নিচ্ছি। তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর চলে যাব অ্যানিমেশন। তারপর চলে যাব কম্বো থেকে আমি প্রতিটাতে পেন্ডুলাম 1 এবং 2 এই অ্যানিমেশনটি দিয়ে নেব। তো প্রতিটাতে 1 2 দিয়ে নেব। এটাতে ক্লিক করব। তারপর ব্যাকে চলে যাব। তো এখান থেকে ইফেক্ট থেকে ভিডিও ইফেক্ট এখানে ক্লিক করব। চলে যাব পার্টিতে। তো এখান থেকে নিয়ন ইফেক্টটি অ্যাড করে দিব। টাকাতে ক্লিক করব।
অ্যাডজাস্ট করার কাজটি কমপ্লিট। তারপর এক্সপোর্ট থেকে এক্সপোর্ট দিয়ে নেব। তো এক্সপোর্টে ক্লিক করবেন। তো আমার ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন।